ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বনানী ব্লগ। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর আজকে আমি নিয়ে চলে এসেছি একটা অন্য রকমের ভিডিও। তোমরা নিশ্চয়ই থাম্বনেইল দেখে সেটা বুঝতে পেরে গেছো। হ্যাঁ, এটা একটা অন্য রকমের ভিডিও। সত্যি এটা চ্যালেঞ্জিং ভিডিও। ওই জন্য আজকে আমরা দুজনাই চলে এসেছি। আমরা দুজন মিলে এই চ্যালেঞ্জটা করব। এটা একজন রিকোয়েস্ট করেছিল, তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর এই চ্যালেঞ্জটা আমরা দুজনাই করব, একটু অন্যরকম ভাবে করব। একটু অন্যরকম ভাবে করব। তো প্রথমে ভেবেছিলাম কি হবে না হবে জানি না, একটু ভয় পেয়েছিলাম। ও বললো চলো করেই ফেলি, তো সেই জন্য চলে এসেছি। জানি না এইভাবে হাঁচি টাচি হয় কিনা। এটা একটা চ্যালেঞ্জিংটার নামটা বলে সিজিং চ্যালেঞ্জ। তো এটা একজন তো রিকোয়েস্ট করেছে বলে, বা সবাই করছে, আমরাও একটা আমাদেরও মনে মনে হলো যে না এটা করাই যায়। তো না করার কি আছে, তুমি তো অন্য সময় তো অনেক হাঁচি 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 সেটা তো অ্যালার্জির হাঁচি, সেটা তো হয়। সেটা তো ডাস্ট অ্যালার্জি হলে, মানে ডাস্ট লাগলে তখন আমার এই অ্যালার্জির হাঁচিটা হয়। এমনি সময় এইসব দিয়ে তো আর কোনোদিন হাঁচিনি। একটু ধুলো নিয়ে এসে ছিটিয়ে দিই। তো আমরা দুজনাই কয়েকটা জিনিস নিয়ে চলে এসেছি। তো এখন মানে ও যে জিনিসটা নিয়ে এসেছে সেটা মানে আমি জানি না, বা আমি যে জিনিসটা নিয়ে এসেছি সেটা ও জানে না কি দিয়ে হাঁচি হবে। তো আর আছে হবেই। আর এই যে এটা হচ্ছে ওড়না, এটা দিয়ে চোখটা বেঁধে দেওয়া হবে। আর আমার কাছে দুটো জিনিস আছে, এখানে আছে। আর আছে সাথে এই যে এইটা তো লাগবে, চোখের জলে নাকের জলে তো হবো আগেই। তো হাঁচি দিতে গেলে আগে তো লোকে চোখের জলে নাকের জলে হয়, সেই জন্য ওটার ব্যবস্থা আগে। তো চলো দেখা যাক, শুরু করে দিই। ঠিক আছে, চলো। তো চলুন, আমাদের চ্যালেঞ্জিং রাউন্ড শুরু। এখন আমি বনির চোখ বেঁধে দিচ্ছি। ও জোরে বাঁধবে না কিন্তু। হ্যাঁ, জোরে বাঁধলে খুব লাগে। খেলাতে তো জোর বা অল্প এইসব, তারপরে আস্তে বাঁধতে হবে। আস্তেই দিলাম করেছে, আস্তে দেওয়ার জন্য কি দেবো সেটা কিন্তু সিক্রেট, সেটা ডেসক্রিপশনে বা ভিডিও লাইনে লিখে দেবো। ভয় ভয় করছে কিন্তু জানি না কি হবে। শোকতে কি এটা কি বলো তো? দিয়েছি। এটা গরম মশলা। হ্যাঁ, এটা কিন্তু মনে মনে হচ্ছে আমার ভালো করে গরম মশলা। ভালো করে শুতে দেখো। এটা গরম মশলা, হ্যাঁ কি না বলো? সেটা তো আমি সিক্রেট বলেছি, আমি তো আমার বন্ধুদের সঙ্গে তো আর করতে পারি না। এটা একটা চ্যালেঞ্জিং রাউন্ড, এটা আমি লাইনে লিখে দেবো। নাকটা কেমন সচর করছে। হাঁচি কিন্তু পড়ছে না, জানি না হবে কিনা। আচ্ছা, আগে একটা তো আমি ওটা পাস করে গেছি, এটার বলা যাবে না হাঁচি হবে কি না হবে, সেটা তো অন্য ব্যাপার। তবুও চেষ্টা করেছি। তো সেকেন্ডটা দাও। কি গো, সুসুরিয়ে লাগে না, হাজিও পড়ে না। এই বস্তু এটা কি বুঝলাম না।
কাগজ? ভালো করে দেখো। মনে হচ্ছে এটা কাগজ। কাগজ? হ্যাঁ কি না বলো? না, সেটা আমি লিখে দেবো। হাঁচি তো হলো না আমার। ফেল। এবার আমার পালা। তো আমার এটা খুলে দাও। হবে মনে হচ্ছে নাকি? না। ও তাহলে খুলে দি। এইবার আমার পালা। আমি এবার তো চোখ খুলেছি, চোখ খুলে আরেকবার দাও দেখি হাঁচি হয় কিনা। আমি ঠিক ঠিক বলেছি কিনা বলো তো? একদম। চলো বাদে বাদে যদি কিছু হয়। কি আর বলবো, হাঁচি তো হলো না। এরকম করে হাতে করে নেবে। আস্তে। ও সরি সরি সরি। বাবা, আমি বাঁধলাম আলগা করে, আমাকে এমন দিলে দিল। দেখতে পাচ্ছ? তো 6টা আঙুল। দেখা যাক কি অপেক্ষা করছে আমার জন্য। তাকাতে পারছি তো ক্যামেরার দিকে? বলো এটা কি? একটু নরম নরম ঠেকলো, কিছু তো একটা মনে হচ্ছে, হয় ন্যাগড়া ট্যাগড়া কিংবা কটন টাইপের কিছু হবে। আরেকবার দিচ্ছি দেখো। এটা নাক পরিষ্কার হয়ে যাচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না। কান পরিষ্কার করা কিছু নাকি? ঠিক করে বলো। না, কান পরিষ্কার করাই কিছু হবে, কেননা ভিতরে গোল গোল নরম নরম ঠেকছে। হ্যাঁ, এ বার্ডস। হ্যাঁ হয়েছে। আমি 1 পয়েন্টে এগিয়ে। না শোকো। এটা কি দিচ্ছ? নাক জ্বলছে। বলো কি? এ তো 100% স্ন্যাপ। নাক জ্বলে গেল আমার। হয়েছে। এই মিথ্যে নয় তো? আমার তো একটাই হলো, ও একটা সমান সমান হয়ে গেল। দেখলে তো? এটা কি বলো বলো, এটা কি ভালো করে বলো। একদম 100% এটা স্ন্যাপ। তাহলে হয়ে গেল আমরা ড্র। নসি যাকে বলে নসি। ভালো জিনিস আইডিয়াটা করেছি কিনা বলো। উফ, নাকটা জ্বলে গেল জাস্ট। আমারও জ্বলছে কিন্তু। চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আর এর মাঝে মোম এসে গেছে, এদিক দিয়ে চলে এসো তুমি। তুমি কি একটা হাঁচি করবে নাকি? হ্যাঁ
আচ্ছা সবাইকে একটা হাঁচি দিয়ে দেখিয়ে দাও তো। মোমো একটা হেঁটেছে, আমরা শুধু একা না। এই হলো আমাদের কম্পিটিশন কমপ্লিট। এই চশমা আমি চোখে ঢুকালাম। তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, কম্পিটিশনটা ভালো লেগে থাকে, মজা লেগে থাকে, তাহলে কমেন্টস করতে কিন্তু ভুলবে না। ভুলবে না। অবশ্যই কমেন্টসে অবশ্যই। জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করে দিও। আর অবশ্যই সাথে থেকো, পাশে পাশে থেকো। থেকো। তোমরা আমাদের পাশে না থাকলে আমরা কখনোই এগোতে পারবো না। একদম না, তাই সম্ভবই নয়। এইভাবে আমাদের পাশে থেকো, সাথে থেকো সব সময়। তো আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই।